অনেকের প্রশ্ন আছে সফট ফুড কিভাবে তৈরি করবেন বা এগ ফুড কিভাবে তৈরি করবেন। এখন সফট ফুড বা এগ ফুড তৈরি করার আসলে কোনো নির্দিষ্ট রুলস নেই যে এইভাবেই তৈরি করতে হবে, এই জিনিসগুলোই দিতে হবে, ওই জিনিসগুলো দেওয়া যাবে না। এমন আসলে নির্দিষ্ট কোনো রুলস নেই। যার যেভাবে ভালো লাগে সে সেভাবে তৈরি করতে পারে। আবার যার পাখি যেটা খেতে পছন্দ করে বা যেভাবে খেতে ভালোবাসে সে সেইভাবে বানাতে পারে। যেমন কারো পাখি জাস্ট সিদ্ধ ছোলা গম এগুলো খেতে পছন্দ করে, আবার কারো পাখি সিদ্ধটা না, কাঁচা যেটা যে সারা রাত ভিজানো কাঁচা ছোলা গম ভুট্টা এগুলো খেতে পছন্দ করে। তো সবার কথা মাথায় রেখে আমি এখন আপনাদেরকে বলবো কিভাবে আপনারা এগ ফুড বা সফট ফুড তৈরি করতে পারেন। তো আমি যেটা করি সেটা হচ্ছে সারা রাত গম ভুট্টা, তারপরে আপনার সবুজ মুগ যেটা আছে বাজারে পাওয়া যায়, পাখির খাবারের দোকানে বললেই হবে সবুজ মুগ, আপনারা পেয়ে যাবেন সবুজ মুগ। আর হচ্ছে গম, ছোলা, এই জিনিসগুলো আপনারা সারা রাত ভিজিয়ে রাখবেন। যেই দিন আপনারা পাখিকে খাবার দিবেন ভোরবেলা, তার আগের দিন দুপুরের দিকে বা সন্ধ্যার দিকেও আপনারা জিনিসগুলো যা যা বললাম সেগুলো ভিজিয়ে সারা রাত ভিজিয়ে রাখতে পারেন। তারপর পরদিন ভোরবেলা আপনারা ওই জিনিসগুলোকে, অর্থাৎ এই ভেজানো গম ভুট্টা সবুজ মুগ ছোলা, এগুলোকে কয়েকবার পরিষ্কার পানিতে ভালো করে ধুয়ে নেবেন। এরপর আরও ভালো হয় যদি আপনারা ওই জিনিসগুলোকে 10 থেকে 20 সেকেন্ড ফুটানো গরম পানিতে কিছুক্ষণ রেখে তারপর জিনিসটা গরম পানিতে ধুয়ে দিতে পারেন। তাহলে এর ভিতরে কোনো ব্যাকটেরিয়া বা জীবাণু থাকার সম্ভাবনা খুব কম থাকে। আচ্ছা, এখন এই জিনিসগুলোর সাথে আমি কিছু সবজি দেই। প্রতিদিন আমি এক সবজি দিই না, আমার ঘরে যখন যেটা থাকে আমি সেই সবজিগুলোই দেই। ধনে পাতা থাকলে ধনে পাতা দেই, লাউ দেই, শিম দেই, বরবটি, কাঁচামরিচ, তারপর বিটরুট, বাঁধাকপি, ফুলকপি, ব্রকলি, ক্যাপসিকাম, যখন যেটা অ্যাকচুয়ালি আমার ঘরে থাকে পাওয়া যায় আমি তখন সেটা দিই। তবে সাবধান, আপনারা পাখিকে কিন্তু পেঁয়াজ রসুন এগুলো ভুলেও দিবেন না। হ্যাঁ, সব ধরনের সবজি দেওয়া যাবে কিন্তু পেঁয়াজ রসুন এগুলো দেওয়া যাবে না। আর কি দেওয়া যাবে না? আর দেওয়া যাবে না হচ্ছে অ্যাভোক্যাডো, পাখিকে অ্যাভোক্যাডো দেওয়া যাবে না। হ্যাঁ, আর এর সাথে আমি একটা মুরগির ডিম সিদ্ধ করে ভালো করে হার্ড বয়েল করতে হবে, যেন কুসুমটা শক্ত হয়ে যায় এমনভাবে, কুসুম নরম থাকলে হবে না। ভালো করে হার্ড বয়েল করে সেটার খোসা ছিলে সেটাকে গ্রেটার দিয়ে কুচি কুচি করে কেটে দিই। ঠিক আছে, আর সবজিগুলোও আমি কুচি কুচি করে কেটে দিই। কেটে এর সাথে আমি সজনে পাতার গুঁড়া আর নিম পাতার গুঁড়া মিক্স করে দিই অল্প পরিমাণে। এখন সজনে পাতার গুঁড়া আর নিম পাতার গুঁড়া কারো কাছে যদি না থাকে কোনো সমস্যা নেই, আপনারা যদি সজনে পাতা ডিরেক্ট কাঁচা সজনে পাতা এবং নিম পাতা দিতে পারেন সেটা তো আরও ভালো। আমার কাছে সবসময় এগুলো অ্যাভেলেবেল থাকে না দেখে আমি এগুলোর গুঁড়া ইউজ করি। আচ্ছা, এরপর আপনারা কি করতে পারেন, অ্যাকচুয়ালি আমি যেটা করি সেটা হচ্ছে এর সাথে আমি নিউট্রিবার্ড A21 পাখিদের যে হ্যান্ড ফিডটা পাওয়া যায় সেই হ্যান্ড ফিডটা অল্প পরিমাণে ওই খাবারগুলোর সাথে মিক্স করি। এতে করে যেটা হয় পাখির গ্রোথটা খুব ভালো হয়। পাখির যদি ছোট বাচ্চা থাকে সেই বাচ্চাগুলোর গ্রোথ খুব ভালো হয়, কারণ ওখানে কিছু প্রোটিন থাকে যেই প্রোটিনগুলো পাখির শরীরের জন্য খুব উপকারী। তো এটা আসলে অপশনাল, না থাকলেও কোনো সমস্যা নেই। তো এখানে আমি যে নিম পাতার গুঁড়াটা দিয়েছি, এই নিম পাতার গুঁড়াটা আসলে কৃমির জন্য খুবই ভালো, এটা একটা অ্যান্টিবায়োটিক। আর
যে সজনে পাতার গুঁড়া দিয়েছি, সজনে পাতার গুঁড়াটা আসলে খুব ভালো ন্যাচারাল মাল্টিভিটামিনের কাজ করে, ঠিক আছে। তো এই সব কিছু একসাথে আমি মিশিয়ে আমার পাখিকে ভোরবেলা খেতে দেই। তো এখন আপনারা বলতে পারেন, আপু আপনি এগুলো দিয়েছেন, আমাদের কাছে তো এত কিছু নেই। আপনার ঘরে যা আছে, আপনার কাছে যা আছে আপনি তাই দিয়েই এই এগ ফুডটা বানাতে পারেন। এখন আমি আসলে আপনাদেরকে যেটা বললাম সেটা হচ্ছে এগ ফুডের রেসিপি। এখন এটা তো এগ ফুডের রেসিপি, সফট ফুড কীভাবে তাহলে তৈরি করতে হয়? সফট ফুড তৈরি করাটাও একই পদ্ধতি, জাস্ট ওখান থেকে আপনারা এগ ফুডটা বাদ দিয়ে দিবেন, অর্থাৎ এগটা, আমি যে ডিমটা দিয়েছি, মুরগির ডিমটা দিয়েছি, সেটা বাদ দিয়ে দিবেন। তাহলেই জিনিসটা হয়ে যাবে কি সফট ফুড, হ্যাঁ। আর ডিম অ্যাড করলে সেটা হয়ে যাবে হচ্ছে এগ ফুড। আচ্ছা, এখন সপ্তাহে কয় দিন আপনারা সফট ফুড দিবেন আর সপ্তাহে কয় দিন আপনারা এগ ফুড দিবেন? আমি সাধারণত পাখিদেরকে সপ্তাহে একদিন সপ্তাহে একদিন এগ ফুড দিই আর সপ্তাহে 2 দিন সফট ফুড দিই, হ্যাঁ। তবে বেশি গরম পড়লে আপনারা এগ ফুডটা দিবেন না, ঠিক আছে। তো এভাবেই আসলে আমি আমার পাখিদেরকে খেতে দিই। আর আরেকটা জিনিস এখানে বলি, অনেকের পাখি এগ ফুড বা সফট ফুড ঠিকমতো খেতে চায় না। তো এইটার জন্য কি করণীয়, এটা আমি আমার অন্য একটা ভিডিওতে আপনাদেরকে বলবো। এখন এই ভিডিওতে বলতে গেলে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অলরেডি বড় হয়ে গেছে। যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা দেখেছেন ধৈর্য নিয়ে তাদের সবাইকে ধন্যবাদ। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। তো যাদের ভিডিওটা ভালো লেগেছে এবং কাজে লাগছে, কিছু আপনারা জানতে পেরেছেন, প্লিজ আমাকে একটা লাইক করবেন। আর আমার চ্যানেলটা খুবই ছোট, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ এভরিওয়ান।